হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দানার দাম অনেকটাই বেড়ে গেছে, তাই জন্য পাখিকে সকালে অল্প করে মুড়ি দিলে দানাটা সেভ হবে। দেখুন আমার পাখিরা এখন মুড়ি খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, এবং যারা ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে দেখবেন বেল বাটনটি আসবে, ওটাও দাবিয়ে দেবেন, এতে করে নেক্সট ভিডিও আপলোড করলে আপনাদের ফোন বা কম্পিউটারের অন স্ক্রিনে চলে আসে। দেখতে থাকুন পাখির নেচার।